আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে নিউবর্ন বেবির ঠান্ডা লাগলে আমরা কি কি করতে পারি। 0 to 6 মান্থ পর্যন্ত যেহেতু বেবিকে বাইরের কোনো খাবার দেওয়া হয় না, তো অতটুকু টাইমে যদি বেবির ঠান্ডা লাগে, সো হোম রেমেডি আমরা কি কি ট্রাই করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা করবো। সো লেটস গেট স্টার্টেড। নিউবর্ন বেবির যদি ঠান্ডা লাগে, প্রথমত আমাদের গোসলের কিছু নিয়ম আছে, সেটা আমি লাস্ট ভিডিওতে বলেছি, সেটা আপনি চেক করে আসতে পারেন, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো গোসলটা একটু খেয়াল করে করাবেন। আর হচ্ছে যে যদি ঠান্ডা লেগেই যায় তখন কি কি করতে পারেন। সবসময় রুমের টেম্পারেচারটা একটু ওয়ার্ম রাখতে চেষ্টা করবেন। বেবিকে অবশ্যই অল্টারনেটিভ ডেতে গোসল করাবেন। ওয়ার্ম ওয়াটার দিয়ে, হালকা একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন। বেবিকে হচ্ছে বাথরুমের গরম পানি, গিজার থাকলে গরম পানিটা ছেড়ে রাখবেন, তাইলে একটা ওয়েদারটা একটু অনেক গরম হয়ে যাবে, উষ্ণ থাকবে। তো ওইখানে নিয়ে বেবিকে একটুক্ষণ মাসাজও ওইখানেই করতে পারেন, বা বেবিকে ওইখানে নিয়ে একটুক্ষণ খেলবেন। ওই আবহাওয়াটা বেবির জন্য অনেক ভালো, গরম বাতাসটা ভিতরে যাবে, বেবির জন্য অনেক ভালো হবে। ভিতরে কফ যদি জমে থাকে সেটা গলে বের হয়ে যাবে। এই হাই দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, টাটা দাও, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ বলো। সরিষার তেল ইউজ করতে পারেন তখন যদি ঠান্ডা লেগে যায়। সরিষার তেল অনেক ভালো যদি বেবির কোনো ঠান্ডা বা অন্য কোনো অ্যালার্জেটিক কোনো প্রবলেম থাকে, তো সরিষার তেল অনেক ভালো। তেলটাকে হালকা গরম করে, যাতে বেবি সহ্য করতে পারে এরকম গরম করে বেবিকে মাসাজ করতে পারেন। বুকে, পিঠে একটু বেশিক্ষণ মাসাজ করবেন, বা ওই যে হাতটা গরম করে বেবির বুকে বা পিঠে সেক দিতে পারেন। তেল লাগিয়ে হাতটা গরম করে একটু ছেক দিতে পারেন, সেটা বেবির জন্য অনেক ভালো। বা কটন কাপড়, কোনো একটা গরম পানির হাঁড়ি, বা ওইটা রিক্স হয়ে যায়, তো হট ওয়াটার ব্যাগ অনেক ভালো। তো সেটার মধ্যে গরম কাপড়টা রেখে বেবির বুকে বা পিঠে হালকা করে একটু সেক দিলেন, তো সেটা বেবির জন্য অনেক ভালো হবে। ভিতরে যত কফ থাকবে সেটা গলে বের হয়ে যাবে। নাক বন্ধ হয়ে যায়, তাইলে হালকা একটু তেল হাতে নিয়ে, তেলের জন্য কোনো ফোঁটা না থাকে হাতে, তেলটা জাস্ট আঙ্গুলের সাথে মিশে থাকবে, এরকম একটু হালকা তেল নিয়ে নাকের সামনে একটু ডলে দিতে পারেন, বা কানের সাইডগুলোতে একটু ডলে দিতে পারেন। তো ওইটা বেবিকে নাকটা খুলে যাবে। 6 মাস হয়ে যায় তখন হালকা কটনের ভিতরে একটু তেল লাগিয়ে নাকের সামনের দিকে একটু ঘুরে আনতে পারেন। তো তেলের ঝাঁজটা লাগবে, বেবি হাঁচি দিবে, তো তখন নাকটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি বেবি 6 মাস পার হয়ে যায় তখন বেবিকে তুলসী পাতার রস দিতে পারেন। তুলসী পাতার রস বেবির জন্য অনেক ভালো হবে। আমি কখনোই বলবো না 1 বছরের আগে বেবিকে মধু দেন, তুলসী পাতার রসটা দিতে পারেন। গরম পানিতে তুলসী পাতা দিয়ে জাল করে অনেকক্ষণ, তো ওইটা বেবিকে দিতে পারেন। আর বেবিকে হালকা একটু আদা ওই পানিতে দিতে পারেন, হালকা, একদম হালকা, ঝাঁজ হলে আবার বেবি খাবে না, তো ওইটা দিতে পারেন। আর বেবির 6 মাস পরে যদি অ্যাভয়েড করতে হয় ঠান্ডাকে, তাল মিশ্রি ইউজ করতে পারেন। যে কোনো খাবারে আপনি তাল মিশ্রি দিতে পারেন, ওইটা বেবির ঠান্ডাকে কাটায় আর কি। আর যারা এসি ইউজ করেন, সো অবশ্যই বেবিকে লেয়ার জামা কাপড় পরাবেন। আর নয়তো এসিটা শীতের দিনটাতে নিউবর্ন বেবির ক্ষেত্রে এই এসিটা একটু অ্যাভয়েড করবেন। যদি অনেক বেশি প্রবলেম হয়, চালাতেই হয়, তখন একটু খেয়াল করে রাখবেন যে কখন বেবির হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কখন নাক বন্ধ হয়ে যাচ্ছে, তো ওইটা খেয়াল করে এসি চালাবেন। সো কোনো প্রবলেম হবে না আশা করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কারো অন্যান্য কিছু জানার থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে বেবি রিলেটেড অনেক ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন। প্রেগন্যান্সি রিলেটেডও অনেক ভিডিও আছে, সেগুলোও চেক করে আসতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি প্রথম দেখতে পান। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।